হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। রিসেন্টলি আমরা নর্থ সিকিম ট্যুর করে এসেছি। সো নর্থ সিকিমের একটা অন্যতম অ্যাট্রাকশন হলো গুরুদংমার লেক। গুরুদংমার লেক নিয়ে যে সমস্ত কথাগুলি শোনা যায় যে এখানে অক্সিজেন লেভেল খুব কম থাকে, প্রচণ্ড শ্বাসকষ্ট হয় এবং অ্যাবভ 60রা যেতে পারে না, এইসব কথাগুলি সত্যি কিনা সেটা নিয়েই আমার এই ব্লগটি। চলুন দেখে নেওয়া যাক। রাস্তাগুলি আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছে। আগে 50 কিলোমিটার রাস্তা উঁচু নিচু ছিল, এখন সে জায়গায় 10 কিলোমিটার রাস্তা উঁচু নিচু আছে, বাকি রাস্তা পাকা রাস্তা হয়ে গেছে এবং শোনা যাচ্ছে আগামী 1 বছরের মধ্যে সব রাস্তা পাকা হয়ে যাবে এবং ভবিষ্যতে এখানে আসতে আর সেভাবে সমস্যা হবে না। এখানে হাওয়া প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে চলছে। গুরুদংমার লেক এসে গেছি। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড হাওয়া। ভীষণই সুন্দর লেকটা। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে লেকের জল টাচ করতে পারবো। চলুন নিচে যাওয়া যাক। শ্বাসকষ্ট খুব একটা হচ্ছে না, যেটা হচ্ছে সেটা হচ্ছে এত বেশি হাওয়া দিচ্ছে এখানে, কনকনে একটা হাওয়া, ঠোঁট ফোট মুখ পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে পুরো মুখটা, মনে হচ্ছে যে মুখে আর শরীরের মধ্যে নেই, পুরো মানে একদম মানে কোনো হুঁশ নেই। আর আমরা প্রিকশনের জন্য 2টো অক্সিজেন ক্যান নিয়ে এসেছিলাম, সেগুলো তো লাগেনি কারণ কর্পূরেই আমাদের কাজ হয়ে গেছে। মানুষ যে ভয়টা দেখায় যে গুরুদংমার লেকে নাকি প্রচন্ড শ্বাসকষ্ট হয়, আসা যায় না, বয়স্করা আসতে পারবেন না, যাদের অসুখ আছে তারা পারবেন না। অবভিয়াসলি তারা চেষ্টা করলেই আসতে পারবেন, কারণ মনের জোরটাই হচ্ছে আসল, তাই তো? হ্যাঁ, আর সেরকম শ্বাসকষ্ট হচ্ছে না। আপনি যদি মানে প্রচণ্ড যদি আপনি অসুস্থ না হন তাহলে এখানে কোনো আসতে কোনো অসুবিধা নেই, সেরকম শ্বাসকষ্ট হচ্ছে না। লেকটা আমরা এখন হাঁটছি, এই যে লেকটায় বরফ জমে আছে, হাফ বরফ গলে গেছে, হাফ জমে আছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।